অর্পিতা। আজ নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। সো আজ তোমাদের সাথে সম্পূর্ণ একটা অন্যরকম ভিডিও শেয়ার করতে চলেছি, সম্পূর্ণ ডিফারেন্ট একটা ভিডিও। তো ফাইনালি আমি একটা ব্লো ড্রায়ার কিনে ফেলেছি। অনেকদিন ধরেই ভাবছিলাম যে একটা ব্লো ড্রায়ার খুব প্রয়োজন, কারণ স্ট্রেটনিং স্মুথনিংয়ের ক্ষেত্রে এবং বিভিন্ন রকম অ্যাডভান্স হেয়ার কাটিংয়ের ক্ষেত্রে ব্লো ড্রায়ার খুব দরকার হয়। তো আমি অনেক দিন ধরেই ভাবছিলাম কিনবো, কিন্তু অনেকটা দাম বলে আমি কিনে উঠতে পারিনি। তো ফাইনালি আমি আজকে ব্লো ড্রায়ার নিয়ে নিয়েছি, আজ সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো, আজকে আমি কিনে নিয়েছি, আর এটা নিয়েছি আজকে গ্লোব থেকে। তো নিউ মার্কেটের গ্লোব থেকে আমি নিয়ে নিয়েছি। আর এটা দেখেই বুঝতে পারছো অনেকটা বড় প্যাকেজিংয়ে। তো তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে। তো এই হচ্ছে আমি নিয়ে নিয়েছি আইকনিকের ব্লো ড্রায়ার। আর এই আইকনিকের ব্লো ড্রায়ারটা তোমরা অনেকেই ইউজ করতে দেখেছো বিভিন্ন পার্লারে বা বিভিন্ন স্যালনে এই ব্লো ড্রায়ারটা ইউজ করা হয়। এরই একটা রেড ব্ল্যাক আর একটা ফুল ব্ল্যাক কালার আছে। তো আমি এটা নিয়েছি, এটা আমার বাজেট ফ্রেন্ডলি মনে হয়েছে এবং এর বেনিফিটস অনেক বেশি ভালো মনে হয়েছে। তো সেই জন্য আমি এটা নিয়ে নিয়েছি গ্লোব থেকে। তো তোমরা অনেকেই জানো যে ইলেকট্রনিক্স জিনিসের ওপর এবং আইকনিকের প্রোডাক্টসের ওপর কিছু ডিসকাউন্টও থাকে, 10%, 15%, 25% এরকম ডিসকাউন্ট থাকে। প্রোডাক্ট ওয়াইজ সেটা ভ্যারি করে। তো এটা আমি যে কিনেছি এর অরিজিনাল প্রাইস ছিল 5,000। তো এটা ডিসকাউন্ট দিয়ে মোটামুটি 3,500, 4,000-এর মধ্যে আমি এটা পেয়ে গেছি। তো অরিজিনাল প্রাইস আমি এখানে মেনশন করতে পারবো না, কারণ সেটা করা উচিতও নয়। তো এই জিনিসটা আমি কিনেছি এবং এর ফেসিলিটি আর মানে কী ভাবে ইউজ করা যায় এবং এটা দিয়ে তুমি কী করতে পারবে সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো, এর ভেতরে কী আছে আজকে আমরা দেখে নিই। প্যাকেজিংটা এরকম দেখছো এখানে। তো জিনিসটা দেখতে সম্পূর্ণ এরকম। তো লাইটটা যেহেতু ফোকাস করছে প্যাকেটের ওপর, সেই জন্য আমি বেশি দেখাতে পারছি না ভালো করে। তো এটা দেখছো, আর এর ভেতরে কী আছে সেটাও তোমার। সো এর মধ্যে সব কিছু লেখা আছে যে তোমরা এটাতে কী করতে পারবে, কত ভোল্টের এটা ইউজ করতে পারবে। তো যাবতীয় যা কিছু ডিটেলস তোমরা সব কিছু এর মধ্যে পাওয়া যাবে। এবং এর মধ্যে একটা আইকনিকের মানে এই যে ব্লো ড্রায়ারটা, এই ব্লো ড্রায়ারের একটা বুক হয়, ওদের পার্সোনাল একটা বুক হয়। তো সেটার মধ্যে যাবতীয় ডিটেলস সব তোমরা পেয়ে যাবে। এছাড়া যদি তোমাদের কোনো প্রবলেম হয়, ইউজ করতে কোনো প্রবলেম হয়, তোমরা কেনার আগে যদি ভেবে থাকো যে তোমরা কীভাবে কিনবে এবং কীভাবে এটা ইউজ করবে, তাহলে তোমরা ওদের ওয়েবসাইটে গিয়ে দেখে নিতে পারো। এছাড়াও অন্যান্য গুগলে গিয়েও তোমরা ভিডিও দেখে নিতে পারো যে এটা কীভাবে ইউজ করতে হয় এবং এটা দিয়ে আমরা কী কাজ করতে পারি। তো চলো আজকে দেখে নিই যে এই ব্লো ড্রায়ারটা কেমন দেখতে হয় এবং কীভাবে ইউজ করতে হয়। তো ফার্স্ট টাইম আমি দেখাই, এর মধ্যে অনেক কিছু আছে, আমি এক এক করে তোমাদেরকে দেখাবো। এর মধ্যে আছে হচ্ছে, ফার্স্ট টাইম তোমাদেরকে দেখাচ্ছি, এরকম প্যাকেজিংয়ের মধ্যে থাকে জিনিসগুলো। এই যেমন এরকম আছে এরকম। তো এই প্যাকেজিংয়ের মধ্যে থাকে বলে জিনিসটা অনেক বেশি সেফ। এবং যেহেতু ইলেকট্রনিক জিনিস এবং এত দাম দিয়ে আমি জিনিসটা কিনবো, তো তার জন্য কী হবে, কোনো আনার সময় বা তুমি এতটা দূর থেকে আসবে, বা যদি তোমরা কখনো অনলাইন পারচেসও করো, তাহলে তোমরা এরকম প্যাকেজিংয়ে পেয়ে যাবে, কারণ এটা ওদের কোম্পানির নিজস্ব প্যাকেজিং। তো প্যাকেজিংটা দেখে আমার খুব ভালো লেগেছিলো। আর ইলেকট্রনিক্স জিনিস যদি এইভাবে আসে, তাহলে তো আমরা নিশ্চিন্ত থাকতে পারি যে আমাদের জিনিসটা একটু ড্যামেজ হবে না। তো দেখো, এই হচ্ছে আমার ব্লো ড্রায়ারটা, এবং এটা বিগ সাইজের ব্লো ড্রায়ার। এটাই পার্লার বা স্যালনে ইউজ করা হয় এবং আমি এটাই নিয়েছি কারণ এটাই আমার প্রয়োজন। এটা আমি বিভিন্ন রকম অ্যাডভান্স হেয়ার কাটিং বা আমি ইউজ করতে পারি আমার চুল ড্রাই, মানে যখন আমার চুলটা ভেজে থাকবে, চুলটা ড্রাই করার জন্য আমি ইউজ করতে পারি। তো তোমাদেরকে আমি অলরেডি আমার হেয়ার ড্রাই করার ভিডিও দিয়ে দিয়েছি, প্লিজ দেখে নিও। আর কীভাবে ইউজ করতে হয় সেটা এখন তোমাদেরকে আমি বলছি। আর এর মধ্যে কত কিছু তোমরা পেয়ে যাবে এইটা কিনলে, মানে এর মধ্যে অনেক কিছু ব্যাপার আছে। মানে অনেক ব্লো ড্রায়ারে যেটা থাকে না, অনেক ব্লো ড্রায়ার থাকে না যে এর মধ্যে একটাই কর্ক দেওয়া থাকে, কিন্তু এর মধ্যে আমি যে এই আইকনিকের নিয়েছি এই ব্লো ড্রায়ারটা, এর মধ্যে তোমরা পেয়ে যাবে দুটো কর্ক। তো দুটো কর্কের মধ্যে একটা ছোট কর্ক, একটা বড় কর্ক। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো। তো এই হচ্ছে মেশিনটা, আর এর মধ্যে থাকবে একটা ছোট কর্ক আর থাকবে একটা বড় কর্ক। তো এই কর্কটা আমরা লাগিয়ে নিতে পারি এইভাবে। এই মেশিনটা তোমরা ধরবে আর এইভাবে তোমরা লাগিয়ে নেবে। এইভাবে তোমরা লাগিয়ে নিয়ে তোমরা এইভাবে
চুলটাকে ড্রাই করব। তো আর এইভাবে যখন আমাদের ইউজ হয়ে যাবে তখন আমরা এটাকে বের করে নিয়ে আবার একটা ছোটো কয়েকটা লাগিয়ে নিতে পারি। তারপর ছোটো কয়েকটা আমরা সেমভাবে লাগিয়ে নিচ্ছি। যার যেভাবে সুবিধে তোমরা এইভাবেও লাগাতে পারো, তোমরা এইভাবেও লাগাতে পারো, যার যখন সুবিধে তোমরা এইভাবে চুলটাকে শুকিয়ে নিতে পারবে। তো এই হয়ে গেল দুটো কর্ক। আর থাকতে হচ্ছে, আর তোমরা এর সাথে পেয়ে যাবে একটা এই রকম বিগ সাইজের একটা ফ্যান। তো এই বিগ সাইজের ফ্যানটা দেখেই তোমরা বুঝতে পারছো যে এটার হাওয়াটা, যে মেশিনের যে হাওয়াটা বেরোবে সেই হাওয়াটা অনেকটা বেশি স্প্রেড করবে। তো হাওয়াটা বেশি স্প্রেড করার জন্য আমরা এই জিনিসটাকে লাগিয়ে নিতে পারবো এইভাবে। তো এইভাবে আমরা লাগিয়ে নিতে পারবো এবং এর মধ্যে যে হাওয়াটা বেরোবে সেটা পুরো চুলটা আমাদের খুব ইজিলি আমরা যে যখন এই কর্কগুলো ইউজ করব, তো এই কর্কগুলো মেইনলি স্মুথিং অ্যান্ড স্ট্রেটনিংয়ের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। কারণ তখন আমাদের চুলটাকে যে আমরা স্ট্রেট করছি যে এরিয়াটাকে, সেটাকে আমরা এইভাবে দিয়ে আমরা ইউজ করতে পারি। আর এটা দিয়ে মেইনলি আমরা চুল ড্রাই করার জন্য ইউজ করতে পারি। এই যে এই জিনিসটা দেখছো, এটা অনেকটা হাওয়াটা অনেকটা জায়গা জুড়ে স্প্রেড হবে এবং খুব ইজিলি এবং খুব সহজ, মানে খুব তাড়াতাড়ি আমাদের চুলটা শুকিয়ে যাবে। তো দেখছো, তো এইভাবে আমরা এই মেশিনটা ইউজ করতে পারি। আর এর মধ্যে আছে হচ্ছে অ্যালুমিনিয়াম ফয়েলের একটা তার লাগানো আছে, যেটা আমাদের কোনো কিছুকে চুল বা কিছু পুড়ে পুড়ে যাবে না এবং এটা আমরা খুব সেফলি ইউজ করতে পারবো। আর এখানে রয়েছে প্রসেস। এবার এটাকে ভালো করে দেখা খুব দরকার যে এর মধ্যে যখন আমরা মানে প্লাগ ইন করবো তখন এই আলোটা চেঞ্জ হবে এবং এর মধ্যে আছে হচ্ছে এখানে একটা ব্ল্যাক সুইচ, এখানে একটা রেড সুইচ। তো এই যে ব্ল্যাক সুইচটা রয়েছে এটা হচ্ছে সুইচ অন। তো এটার মধ্যে থেকে ঠান্ডা হাওয়া বেরোয় এবং এই যে রেড সুইচ রয়েছে এটা থেকে গরম হাওয়া বেরোয়। তো এই ব্ল্যাক সুইচের মধ্যে যেটা রয়েছে 0 মানে এটা অফ। এবার আমাকে এটাকে অন করতে হবে। যখন আমি সুইচটা মিডিল পোর্শনে থাকবে তখন এটা অন হয়ে যাবে, তার মানে এটা হচ্ছে ঠান্ডা হাওয়া বেরোচ্ছে। কিন্তু আমি যদি চাই যে গরম হাওয়া বেরোবে, তাহলে আমাকে এই রেড সুইচটা অন করতে হবে এবং এই রেড সুইচটাকেও মিডিল করতে হবে, তাহলে আমার নর্মাল টেম্পারেচারে গরম হাওয়া বেরোবে। যদি আমি মনে করি যে ঠান্ডা হাওয়াটা আমি একটু জোরে দিতে চাই, তাহলে আমি রেডটা অন করব না, শুধুমাত্র ব্ল্যাকটা ইউজ করব। তখন আমি এই ব্ল্যাকটাকেই আমি এই রকম প্রেস করে দেব এবং এই যে বড় ফ্যানটা রয়েছে এই বড় ফ্যানটাকে ট্যাপ করলে আমি এই দেখব আমি ফ্যানটা অনেক জোরে ঘুরছে এবং ঠান্ডা হাওয়াটা অনেক স্পিডে বেরোচ্ছে। তো ঠান্ডা হওয়ার ব্যাপারটা হচ্ছে ব্ল্যাক সুইচ এবং গরম হওয়ার ব্যাপারটা হচ্ছে রেড সুইচ। তো আমার ঠান্ডা হাওয়ার যখন আমার প্রয়োজন নেই তখন আমি ইউজ করব গরম সুইচ। তখন আমি এটাকে মিডিয়াম করে দেব এবং এই রেড সুইচটাকেও মিডিয়াম করে দেব, তাহলে মিডিয়াম টেম্পারেচারে আমাদের গরম হাওয়া বেরোতে থাকবে। যখন আমি দেখব যে আমার গরম হাওয়াটা একটু বেশি প্রয়োজন, তখন আমি ইউজ করব এই রেড সুইচের নিচের সুইচটা, মানে এটাকে পুরোপুরি সুইচ হিসাবে ইউজ করব, তখন আমার বেরোবে গরম হাওয়া। তো এই হলো ব্লো ড্রায়ারের প্রসেস। আদার্স আর কোনো প্রসেস নেই। ঠান্ডা হাওয়া গরম হাওয়া একসাথেই পাওয়া যাবে এই ব্লো ড্রায়ারটা ইউজ করলে। এবং এই ব্লো ড্রায়ারটা তোমরা যদি কেউ প্রফেশনালি কাজ করো তবেই এই ব্লো ড্রায়ারটা তোমরা কিনবে, কারণ এটা অনেকটা বেশি কস্টলি। এবং তোমরা যদি মনে করো নিজেরা পার্সোনালি ইউজ করবে, তাহলে তোমরা আইকনিকের নর্মাল ড্রায়ার হয়, তোমরা চুল শুকোনোর জন্য বা এই যে আমাদের বর্ষাকাল থাকে বা শীতকাল আসছে সামনে, শীতকালেও আমাদের চুল অনেকক্ষণ বড় ভেজা থাকলে আমাদের শরীর খারাপ হয়ে যেতে পারে। তো তোমরা নর্মালি অন্য ড্রায়ার, যেটা নর্মাল ড্রায়ার, তোমরা নর্মাল ড্রায়ারটা কিনে নিতে পারো। এছাড়াও আমরা ইউজ করতে পারি আইকনিকের ছাড়াও আমরা ইউজ করতে পারি ভেগার ড্রায়ার হয়, ফিলিপসের ড্রায়ার হয়। তো ওই ড্রায়ারগুলো মোটামুটি ভালোই তোমাদের নর্মাল ডেলি ইউজের জন্য। আর যারা স্যালন বা যারা পার্লারে ইউজ করার জন্য তারা তো জানোই সকলে, তারা তোমরা এই ড্রায়ারটা ইউজ করতে পারো। আর যারা বিগিনার বিউটিশিয়ান আছো, যারা একদম নতুন, যারা
মানে জাস্ট স্ট্রেটনিং, স্মুথনিং বা অ্যাডভান্স হেয়ার কাটিং শিখছো, তাদের যারা ভাবছো যে এই ব্লো ড্রায়ারটা হয়তো অনেক দাম বা আমি কিনে হয়তো সেভাবে ইউজ করতে পারবো না, তারা একদমই ভয় পেও না। তোমরা খুব সহজেই এই ব্লো ড্রায়ারটা ইউজ করতে পারবে এবং অনেকটা কমেই তোমরা কিনতে পারবে যদি তোমরা একটু অনলাইন শপে একটু ফলো করো, বা তোমরা যদি মনে করো তোমরা খুব কলকাতার কাছাকাছি থাকো, তাহলে আমি বলবো অবশ্যই তোমরা গ্লোবে চলে এসো এবং গ্লোব থেকে বা খান স্টোর থেকে নিউ মার্কেটে অনেক ইলেকট্রনিক্স শপ আছে, তোমরা ওখান থেকে পারচেস করো, অনেকটা কমে তোমরা এই জিনিসটা পেয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ, যারা এখনও আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স আছো, এখনও সাবস্ক্রাইব করোনি বা সাবস্ক্রাইব করবে ভাবছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে তোমাদের এবং আমাকে যদি তোমরা ভালোবেসে থাকো, চ্যানেলটিকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার চ্যানেলটা আরও একটু এগোবে এবং আমার ভিডিওগুলো অনেকে দেখতে পাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই, আর দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে নেক্সট কোনো রিভিউ নিয়ে বা নেক্সট কোনো মেকআপ লুক নিয়ে আসছে খুব তাড়াতাড়ি, বা স্কিন কেয়ার নিয়ে। তোমরা কীরকম ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানি। তোমরা কীরকম ভিডিও দেখতে চাও আমার কাছ থেকে, আমি সেরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।